আসসালামু আলাইকুম সকল বন্ধুগণ ভালো আছেন আমরাও শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি ব্যস্ততার কারণে আসলে বিভিন্ন সময় ভিডিও দিয়ে উঠতে পারি না আসলে আমাদের অনেক স্টুডেন্টরাই চায় যে দেশের বিভিন্ন জায়গায় যারা কাজ করছে এবং দেশের বাইরে যারা আছে তারা চায় যে অনেক প্রচণ্ড পরিমাণ ভিডিও দিই প্রতিনিয়ত সলিউশন নিয়ে কাজ করি আসলে ব্যস্ততার জন্য অনেক কিছু করতে চাই কিন্তু করে গড়া হয়ে ওঠে না আসলে বেসিক্যালি অনেকে জানেন যে আমরা একাধিক টেকনিশিয়ান নিয়ে কাজ করি আমাদের দুই প্রতিষ্ঠান মিলিয়ে 5-6 জন টেকনিশিয়ান 7 জন আছে আসলে কয়েকদিন পর নতুন চ্যালেঞ্জগুলো চলে আসে যার কারণে অনেক কিছু করে উঠতে পারি না একদিক দিয়ে গোছাতে গেলে আরেকদিক দিয়ে আসলে পিছিয়ে যাই তো তারপর চেষ্টা করলাম যে যারা আমাদের স্টুডেন্টরা কাজ করছে তাদের জন্য কিছু কাজ করা দরকার তাদের জন্য কিছু সলিউশন সহজ করা দরকার তো আজকে রেডমি 5 প্লাসের একটা চার্জিং ওয়ে নিয়ে জাস্ট সিম্পলি ওয়ে চার্জিংয়ের প্রসেসটা কীভাবে সে বের করবে সেটা করার জন্য একটা প্রসিকিউর আমরা ছোট্ট একটা প্রসিকিউর দেখাবো তো আজকে আমাদের সাথে যে মডেলটা আছে এটা রেডমি 5 প্লাস এবং আজকে ভিডিওটা ঘরেই বানাচ্ছি আমরা আমাদের অফিস রুমে সেখানে বসে করছি সাথে থাকবেন আসুন এটাকে আমরা কাছ থেকে দেখি আসুন এ পর্যায়ে আমরা একটু দেখে নিব আমাদের এই চার্জিংয়ের যে পজিটিভ কানেকশানটা আছে এটা বেসিক্যালি এ পাশ থেকে শুরু হয়েছে যেহেতু এখানে বিবাস দেখা যাচ্ছে এই যে আপনারা অনেকেই জানেন যে বিবাস মানে চার্জিংয়ের পজিটিভ এই ফটোটা বিবাসটা চার্জিংয়ের পজিটিভ ওকে এটি আমরা ক্লিয়ার হলাম এবং এই বিবাস চার্জিংয়ের পজিটিভের সাথে সংযুক্ত আছে উপর থেকে অ্যারাউন্ড 6টি কানেকশন এই উপর থেকে এক সিরিয়ালে 6টি কানেকশন নিচের সিরিয়াল থেকে 2 নাম্বার থেকে 4টি কানেকশন এবং প্রথমটি গ্রাউন্ড এবং এদিকে যে লক আছে লকের এই যে ঝালাই সোল্ডারিংটা আছে এটিও কিন্তু গ্রাউন্ড ওকে তো এটা আমরা স্টেপের দিকে একটু ভালো করে দেখব বোর্ডের বিট ম্যাটে দেখব তারপর বলে নিলাম উপরের 6টা নিচের 4টা এই দুই পাশের অংশগুলোই চার্জিংয়ের পজিটিভ আর নেগেটিভ হচ্ছে বা গ্রাউন্ড হচ্ছে শুধু প্রথমেরটা এবং এদিকে গ্রাউন্ডটা এটা মিলেই নেগেটিভ হয়ে গিয়েছে ওকে তো এই পর্যায়ে যেহেতু আমরা একটা সিলেকশন করে নিয়েছি তো আমাদের যে জানার যে বিষয়টা যে আমাদের কানেক্টরের উপরের যে কানেকশন পজিটিভটা সেটা এখানে কিন্তু এই কানেকশনটি সেকেন্ড কোথায় গিয়েছে আমরা আজকে দেখব ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ 4টা স্টেপ আমরা দেখাবো প্রথম আমরা ফার্স্টটা পেয়ে গেলাম যেটা আমরা পেয়েছি এটা যদি আমরা একটু এখান থেকে দেখি আমরা আমাদের কম্পিউটার স্ক্রিন থেকে দেখব যদি জুম করে একটু কাছ থেকে দেখি এই 6টা আমরা একটা ক্লিক করি দেখুন একসাথে করে 6টা এবং নিচে 4টা 10টি কানেকশন মিলিয়ে একটি পজিটিভ ওকে আর নেগেটিভ গ্রাউন্ড হচ্ছে পাশের 3টা বা পাশের একটা বলতে পারি আমরা একটা হইলেই নেগেটিভ এনাফ হয়ে গেছে ওকে তো আমরা যেহেতু বিবিএসের কানেকশন থেকে আমরা এখানে সিলেকশন করেছি আচ্ছা তাহলে এখান থেকে এবার আমরা স্টেপ বাই স্টেপ আমরা আগে বাড়বো বলতে এখান থেকে কানেকশনটি সেকেন্ড কোথায় গিয়েছে সেটা চেক করবো আমরা যদি আমরা কানেকশনটি পেয়েছি বোর্ডের অপোজিটে এখানে নেই দেখুন ঘুরে এখানে আসছে অপোজিটে আমাদের যে লাইট এবং পাওয়ার যে বুটিং যে আইসিটি আছে সে আইসিটির এই সেকশনে এখানে 3টি জায়গায় সংযোগ করেছে অনেকেই জানেন যে যেখানেই অপোজিটে গ্রাউন্ড থাকবে সেটা অবশ্যই ক্যাপাসিটর হবে এবং ডায়োড হতে পারে ক্যাপাসিটর এবং ডায়োডেই এক পাশে লাইনার থাকবে আর এক পাশে গ্রাউন্ড থাকবে ওকে তাহলে আমরা একটু খুঁজে বের করি যে আসলে লাইনটা ঠিক কিনা আমাদের বিট ম্যাপে পেয়েছি সে বিট ম্যাপ এবং এটাকে একুরেট কিনা তাহলে আমরা করবো কি জাস্ট আমরা বাসে দিব কানেকশনটা বাসে দিয়ে হ্যাঁ কোনো বিপ নেই যদি একুরেট কানেকশন হয় আমরা অপোজিটে বিপ পাবো এখানে এসে আমরা বিপ পাবো ওয়েল তাহলে আমরা এখানে এসে বিপ পেয়েছি তাহলে আমরা যে ডায়োডের মাথায় যে লাইনটা পেয়েছি যেটি আমাদেরকে এখানে দেখাচ্ছে তাহলে একই কানেকশন ওকে তো এই কানেকশনটি পাশে একটি আইসির সাথে ফিল্টার হয়েছে আমরা যদি দেখছি 9 পিনের একটি আইসির সাথে 3টি কানেকশন একসাথে হয়ে ইন হয়েছে এটাকে আমি ইন বলবো যেহেতু চার্জিং লাইন ওখান থেকে সেন্ড হয়েছে ওখান থেকে এসে আইসিটা ইন হয়েছে ইন হওয়ার পরে 3টি কানেকশন হচ্ছে ইনপুট আর 3টি আউটপুট এবং 3টি জিএনডি এই 3টে সেকশনের কানেকশন যৌথ করে আইসিটা ফিল্টার করেছেন যদি আইসিটা ফিল্টার আইসি তো এটা ফিল্টার হয়ে সেকেন্ডের 3টি কানেকশন থেকে কোথায় গিয়েছিল দেখবো আমরা
দেখুন সিম্পলি 3 দিকে কানেকশন হয়ে ক্যাপাসিটর আসছে, এখান থেকে এসে সে আরেকটি সেকেন্ড ক্যাপাসিটরে সাইন করেছেন, দেন এরপর সরাসরি আইসিতে প্রবেশ করেছেন। তাহলে আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারি যে আমাদের চার্জিং সমস্যা যদি হয় শেষ পর্যন্ত এসে আমাদেরকে এখানে আসতে হবে, এখানে আসলে আমরা সেই সলিউশনটি পাবো। তাহলে আমরা কী করবো, প্রথমে আমরা এবার যদি আমার কাছে ফোনটা আসে তাহলে প্রথমে আমি এখান থেকে চার্জিং স্টেপটা চেক করবো। ফার্স্ট একদম চার্জিং চেক করবো যে আমাদের পজিটিভটা কানেকশন আছে কিনা। এখানে অবশ্যই পজিটিভ একটি সেন্স থাকবে, নেগেটিভ সেন্স থাকবে। দেখি একটু আমরা এখানে পজিটিভ এবং নেগেটিভ সেন্স আছে কিনা। এই যে দেখুন নেগেটিভ একটা সেন্স, এখানে রিডিং ফলো করেন, সামান্য রিডিং এখানে দেখাচ্ছে। ওকে, অ্যারাউন্ড 500-এর মাঝখানে দেখাচ্ছে। ওকে, তাহলে নেগেটিভ এখানে একটা রিডিং আছে। ওকে, পজিটিভ রিডিংটি দেখবো আমরা। ওকে, এটি মূলত হ্যাঁ রেগুলেটরটি কন্ট্রোল করা হয় না, সেই জন্য কম দেখাচ্ছে। ওকে, আবার আমরা দেখবো একটু কত দেখাচ্ছে এখন। ওকে, একটু বেড়েছে নেগেটিভ, পজিটিভটা ঠিকই আছে। ওকে, তাহলে এমতো অবস্থা যদি শর্ট থাকে তাহলে অবশ্যই আমাদের এই কানেকশনটি শর্ট থাকবে। যদি সেক্ষেত্রে বুঝবো কীভাবে, যে চার্জার লাগালে অনেকে চার্জার লাইট অফ হয়ে যায়, বা এটাখানে নেগেটিভ যে রিডিংটা আমাদের কম দেখাচ্ছে এই নেগেটিভ রিডিংটা ওভার হয়ে যেতে পারে, একটু আসতে পারে, বা শর্ট হয়ে যেতে পারে। যদি শর্ট হয় তাহলে শর্ট হতে পারে কি, এটার সাথে সংযুক্ত এই যে আমরা এখানে যে এটার সাথে সংযুক্ত যে কম্পোনেন্টগুলো আছে, আমরা এখানে যদি কানেকশন করি, কারণ কানেকশনটা খুঁজে পাই কোথায়, অপোজিট প্রান্তের ডায়োডে এবং ক্যাপাসিটরে। এই যে এটি ডায়োড, এটি এই দুটি ক্যাপাসিটর এখানে পাওয়া যেতে পারে। তাহলে যদি শর্ট হয় তাহলে কী শর্ট হতে পারে, আমাদের এই ডায়োড শর্ট হতে পারে, ক্যাপাসিটর শর্ট হতে পারে, এবং এই আইসিটিও শর্ট হতে পারে, যেহেতু এখানে গ্রাউন্ডের একটা বিষয় আছে, ইনপুট এবং আউটপুট আছে। পরবর্তী সময়টা আউটপুট হয়ে গিয়েছে আইসিতে, এই আইসিতে আউটপুট হয়ে দুটি ক্যাপাসিটর সংযুক্ত হয়ে ঢুকেছে আবার কোথায়, পাওয়ার আইসিতে। এটিকে আমরা বুটিং আইসি বলছি, পাওয়ার লাইট সহ যাবতীয় আরও কিছু জিনিসপত্র নিয়ে এই বুটিং আইসিটি কাজ করছে। তো স্বাভাবিকভাবে আমরা স্বাভাবিকভাবে যখন এই ফোনটি আমরা কাজ করব, Redmi 5 Plus যদি চার্জিং সমস্যা নিয়ে আসে তাহলে প্রথম আমরা কী করব, আমরা বিবিএস লাইনটা চেক করব, সেখানে কোনো রকম রিডিংয়ের প্রবলেম আছে কিনা বা শর্টেজ আছে কিনা। যদি শর্ট থাকে আমরা ক্যাপাসিটর চেক করব, আইসি চেক করব, দেন ফাইনালি আমরা পাওয়ার আইসিটাও চেক করতে পারি। পিএমআই যে আইসিটি আছে সেই আইসিটিও আমরা চেক করতে পারি। তো এটা করার আগে আমাদেরকে যে কাজগুলো আমাদেরকে স্টেপ বাই স্টেপ করতে হবে, তাড়াহুড়ো করার সুযোগ নাই। হুট করে পাওয়ার ইস্যু করে ফেলা যাবে না, হুট করে চার্জিংয়ের যেই ফিল্টার আইসিটি আছে সেটা খোলা যাবে না, হুট করে অন্য কোনো জিনিস ড্যামেজ করা যাবে না। আগে অবশ্যই বোর্ডটাকে ডায়াগনোসিস করতে হবে। আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে এখান থেকে আমরা যে সলিউশনটা পেলাম, এটা একটা কাজের একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়া অনুযায়ী যদি আমরা কাজ করি বা লাইনটাকে আমরা সার্চ করি, আই হোপ এখান থেকে একটা সুন্দর সলিউশন বের হওয়া পসিবল বলে আমি মনে করছি। আমাদের যারা স্বাবলম্বী ছাত্ররা আছেন, যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করছেন, আমরা চেষ্টা করছি তাদের জন্য সামান্য সহযোগিতা করতে। চাই এই সহযোগিতা অব্যাহত থাকুক। আমরা আজকে Redmi 5 Plus নিয়ে করেছি, হতে পারে Redmi 5 Plus নিয়ে কালকে ভিন্নতর ভিডিও বানাতে পারি, পরের দিন আরও থাকতে পারে। স্টেপ বাই স্টেপ আমরা চেষ্টা করব এই কাজগুলোকে স্টেপ বাই স্টেপ করার জন্য। এবার ডায়াগ্রামের বা স্কেমেটিক বিষয়গুলো নিয়ে আমরা একটু বোঝানোর চেষ্টা করব। তবে একটা ছোট্ট টপিকস দিব, ওটা নিয়ে আমরা আলোচনা করব, ওটাকে বুঝিয়ে দিব, এবং ওটা বোঝানোর পর সেকেন্ড টেস্টে আমরা জানবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।